হ্যাশট্যাগ উই ওয়ান্ট জাস্টিস। এইমাত্র ফেসবুক বলে একটা তীব্র প্রতিবাদমূলক লেখা শেষ করলো দীপ্ত, যাতে বেশ ভারী ভারী শব্দের অনেক লেখা জলজল করছে। ফোনটা পাশে রেখে একটু চোখ বুঝল সে। বরাবরই লিখতে ভালোবাসে আর একটি ছেলে দীপ্ত। বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন ঘটনা নিয়ে সে ফেসবুকে অবিরাম লেখালেখি করে। বেশ অনেক সংখ্যার ফলোয়ার্স আছে তার। পোস্টও শেয়ার হয় বেশ গাদাখানেক, মানে আদর্শ এক ফেবু কবি বলা যায় আর কি। রাত 2:10। ঘুম আসছে না দীপ্তর, এপাশ ওপাশ করে বেড়াচ্ছে। তাড়াতাড়ি ঘুমাতে হতো যে আজ, কাল মিছিলে প্ল্যাকার্ড হাতে প্রথম সারিতে দাঁড়াতে হবে তার। হঠাৎ ফোনে টুং করে একটা নোটিফিকেশনে আলো জ্বলে উঠল। ফোনটা নিয়ে চেক করলো সে। ফেসবুক নোটিফিকেশন। অনেকেই কমেন্ট করেছে, অনেকে শেয়ারও করেছে তার লেখাটি। অনেকে তো আবার তার দৃষ্টিভঙ্গি এবং মানসিকতার দেদার প্রশংসা করেছে। দেখে বেশ ভালো লাগলো দীপ্তর। কিছুটা গর্বে বুক ফুলে উঠল তার। ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ একটা মেয়ের স্টোরি দেখে আঙুল থমকে গেল দীপ্তর। মেয়েটি ফর্সা, মিরর সেলফির ছবি। পরনে একটা ফুলহাতা গোলাপি ওয়েস্টার্ন টপ আর কোমরে জিন্স। ফর্সা গায়ের রঙে নাভির অস্তিত্ব স্পষ্টভাবে ফুটে উঠেছে। হালকা বক্ষ খাঁজো দেখা যাচ্ছে গোলাপি এই টপটার মধ্যে দিয়ে। দীপ্ত জুম করে দেখল ছবিটা, স্ক্রিনশটও নিল। যতটা জুম করে দেখা যায় ততটাই জুম করে দেখল সে। স্টোরির রিপ্লাইয়ে দীপ্ত লিখল, টু মাচ হট টু হ্যান্ডেল। তারপর ক্রমে গিয়ে নিজের আশ মিটিয়ে কতগুলো ভিডিও দেখল, আর তার মাঝে বহুবার দেখল মেয়েটির ছবি। ছবিটার উপর ভারী দীর্ঘ নিঃশ্বাসও ফেলল সে। তারপর তৃপ্তির সাথে ঘুমিয়ে পড়ল। এখন চৌমাথার প্রথম সারিতে দাঁড়িয়ে দীপ্ত গলা ফাটিয়ে চিৎকার করছে, উই ওয়ান্ট জাস্টিস, উই ওয়ান্ট জাস্টিস। তার প্ল্যাকার্ডে লেখা পোশাক নয়, দেখার চিন্তা ভাবনা বদলান। আসলে আমরা এরকমই, জানেন তো। আমরা সারাদিন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে ভোরে ভোরে লেখালেখি করি, প্রচুর প্রতিবাদ করি, কিন্তু রাতের বেলায়, দিনের শেষে নিজের ভিতরকার ওই পৈশাচিক মানুষটার সঙ্গে পৈশাচিক সত্তাটার কিন্তু প্রতিবাদ করি না। আমরা কিন্তু নিজেদের সেই পৈশাচিক সত্তাটাকে আরো বাহবা দিই। তাই আবারও সারা পৃথিবীকে বোঝানোর আগে নিজের সত্তাকে বোঝান, নিজের সঙ্গে প্রতিবাদ করুন, নিজের ভেতরকার ওই পিশাচটার সঙ্গে লড়ুন। আর ভালো থাকুন, ভালো রাখতে শিখুন, এবং ভালো থাকতে গেলে আমরা তো আছি। রেডিও বেনাম আপনার সঙ্গে। জেগে ওঠো কলকাতা।